জেলে বসেই প্রেমিকাকে ভালোবাসা দিবসের উপহার পাঠালেন কারাবন্দী। সিনেমার গল্প মনে হলেও বাস্তবেই উঠেছে এমন গুঞ্জন। বলিউড সেন্সেশন জ্যাকলিন ফার্নান্ডেজকে জেল থেকেই নাকি উপহার পাঠিয়েছেন সুকেশ চন্দ্রশেখর। আর্থিক প্রতারণার মামলায় দীর্ঘদিন ধরে ভারতের কারাগারে বন্দী সুকেশ, কিন্তু জেলের দেয়াল যেন বন্দী করতে পারেনি অনুভূতি। ভালোবাসা দিবসে জ্যাকলিনকে পাঠিয়েছেন কালো রঙের বিলাসবহুল হেলিকপ্টার। পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট। শুধু তাই নয়, হেলিকপ্টারের গায়ে খোদাই করা রয়েছে জ্যাকলিনের নামের অক্ষর, সাথে রয়েছে এক আবেগঘন চিঠি। এটাই প্রথম নয়, এর আগেও শিরোনামে এসেছে সুকেশের উপহার। তবে জ্যাকলিন বরাবরই অস্বীকার করেছেন এই সম্পর্ক। চিঠি, হেলিকপ্টারের মতো ব্যয়বহুল উপহার কি কারাগারের দেয়ালে আটকে থাকা ভালোবাসার বহিঃপ্রকাশ, নাকি আলোচনায় থাকার নতুন কৌশল? রহস্য থাকলেও সোশ্যাল মিডিয়ায় বইছে এমন প্রশ্নের ঝড়। মিষ্টি খাতুন, কালের কণ্ঠ।